নমস্কার বন্ধুরা, সুস্মিতার রান্নাঘর স্লাইস অফ লাইফে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। চিকেনের একদম নতুন একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের জন্য এনেছি আজকের পর্বে। বানানো সহজ আর খেতেও অসাধারণ। রাতে ডিনারের জন্য আপনারা এটা বানিয়ে নিতে পারেন। রুটি, পরোটা, তন্দুরি রুটির সাথে কিন্তু এটা খেতে দারুণ লাগে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে দেরি না করে ঝটপট দেখে নিন রেসিপি। রান্নাটা করবার জন্য এখানে আমি নিয়েছি হাড় সমেত 800 গ্রাম চিকেন। চিকেনের টুকরোগুলো কারি কাটে কাটা রয়েছে। চিকেন ম্যারিনেট করে নেবো, সেজন্য চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিচ্ছি নুন, 1 টিস্পুন দিয়ে দিচ্ছি অরিগ্যানো, মিক্সড হার্বস অথবা পাস্তা মিক্সও এর জায়গায় ব্যবহার করা যাবে। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিলি ফ্লেক্স, 1 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার চিকেনের টুকরোগুলো সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আমি হাত দিয়ে চিকেনটাকে ভালোভাবে মেখে নিচ্ছি। ম্যারিনেট করে নেবার পর পাত্রটা অন্ততপক্ষে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। চাইলে আপনারা ফ্রিজে রাখতে পারেন, তবে আমি নর্মাল রুম টেম্পারেচারে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছি। একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিচ্ছি। রান্নাটা আমি সাদা তেলে করছি, তবে অলিভ অয়েল বা অন্য তেল অথবা চাইলে বাটারেও রান্নাটা করতে পারেন। তেল হালকা গরম হলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করে কেটে নেওয়া দুটো মাঝারি মাপের পেঁয়াজ ভেজে নেব। পেঁয়াজের সোনালি রং না আসা অবধি ভাজতে হবে। আমি বেশি আঁচেই পেঁয়াজ ভেজে নিচ্ছি, আর যেহেতু বেশি আঁচে ভাজছি তাই সমানে নাড়িয়ে দিচ্ছি যাতে পেঁয়াজ পুড়ে না যায়। সোনালি রং করে পেঁয়াজ দেখুন ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে কিন্তু ভাজতে হবে না, ঠিক এইভাবে করে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। এবার ম্যারিনেট করে রাখা চিকেন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। চিকেন ম্যারিনেট করবার পর কিন্তু আমি আধ ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এবার চিকেনটাকে ভেজে নিতে হবে। প্রথমে বেশি আছে চিকেনটাকে ভেজে নিতে হবে, তবে খুব বেশি সময়ের জন্য না, 2 থেকে 3 মিনিটের জন্য হাই আছে ভেজে নেব। বাটিতে কিছুটা মশলা লেগেছিল, সেটা ধুয়ে সামান্য একটু জল এর মধ্যে দিয়ে কড়াইতে ঢাকা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে করে 2-3 মিনিট আমি বেশি আছে চিকেনটাকে ভেজে নিয়েছি। এখন গ্যাসের আঁচ লো মিডিয়ামে করে দিয়ে চিকেনটাকে আরও একটু সময়ের জন্য কষিয়ে নেব। সব ভালোভাবে মিশিয়ে দিয়ে আবারও কড়াইতে ঢাকা দিয়ে দিচ্ছি, তবে মাঝে মাঝে কিন্তু অবশ্যই একটু মিশিয়ে দিতে হবে যাতে এটা ইভেনলি কুক হয়। এভাবে করে 5 মিনিট লো মিডিয়াম আছে আমি চিকেনটাকে কষিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো বাটা। 2টো মাঝারি মাপের টমেটো একসাথে বেটে নিয়েছি। গ্রেভিটা যাতে একটু থিক হয় সেজন্য আমি এখানে টমেটো বেটে ইউজ করছি। সব ভালোভাবে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আরও একটু সময় কষিয়ে নেব। টমেটো থেকে তেল না ছাড়া অবধি চিকেনটাকে এবার কষাতে হবে। আবারও কড়াইতে ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। এভাবে ঢাকা চাপা দিয়ে লো মিডিয়াম আঁচে কষালে চিকেন তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে, আর চিকেনের পিসগুলো দেখবেন একদম নরম এবং জুসি থাকবে, শক্ত হয়ে যাবে না। তবে মাঝে মাঝে অবশ্যই কিন্তু সব একটু মিশিয়ে দিতে হবে। চিকেন এবং টমেটো থেকে দেখুন জল ছেড়েছে। এই রান্নাটায় কিন্তু আলাদা করে আমি আর জল দেব না। টমেটো আর চিকেন থেকে যে পরিমাণ জল ছেড়েছে তাতেই দেখবেন চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। গ্রেভি একটু গা মাখা হলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগবে। তো প্রায় 20 মিনিট এভাবে করে চিকেনটাকে কষাচ্ছি। টমেটো থেকেও দেখুন তেল ছেড়ে দিয়েছে, আর চিকেনও কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন হাড় থেকে মাংস সরে গেছে। হাড় থেকে মাংস সরে গেছে মানেই চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার সবশেষে এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া চিজ। এখানে আমি মোজারেলা চিজ ব্যবহার করছি, তবে চিজ স্লাইস অথবা অন্য যে কোনো চিজও আপনারা এর বদলে ব্যবহার করতে পারেন। হাফ কাপ গ্রেটেড চিজ এর মধ্যে দিয়ে দিলাম। চিজ মেল্ট হতে খুব বেশি সময় নেয় না, তো সব আবারও একটু মিশিয়ে দিয়ে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের আঁচ একদম কমে করে দিচ্ছি। এভাবে প্রায় 1 মিনিট মতন রান্না করেছি। ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। চিজ দেখুন মেল্ট হয়ে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমাদের আজকের এই নতুন স্টাইলের চিকেন রান্না একদম কমপ্লিট। এবার এটাকে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম সহজ সুস্বাদু চিজ অরিগানো চিকেন রেসিপি। যে কোনো দিন আপনারা রান্নাটা করে নিতে পারেন। একঘেয়ে চিকেন কারি না বানিয়ে একটু অন্য স্বাদের চিকেন বানাতে হলে অবশ্যই আজকের রেসিপিটা ট্রাই করে দেখবেন। স্বাদের এই চিকেনের পদ দেখবেন সকলেরই খুব ভালো লাগবে।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজে অবশ্যই ফলো করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন। ধন্যবাদ।